আসলে আপনি দেখেন হুমান আক্তার ভাই যেটা বললো ওটা তো একটা পটভূমি, তার মানে আমাদের এখানে আর্থকুয়েক আসার সম্ভাবনা আছে, এটা ধরে নিয়ে আমরা যদি চিন্তা করি তাহলে আমাদের প্রথমে একটু চিন্তা করতে হবে যে দেখেন যে ঢাকাতে 21 লাখ বাসা, বাট তার মধ্যে 4 তলার উপরে বা পাকা দালান আমরা যেটা বলি সেটা কিন্তু 6 লাখ, এবং এগুলো হচ্ছে এক্সিস্টিং বিল্ডিং স্টক। ঠিক একইভাবে চিরাঙে 3 লাখ বিল্ডিং স্টক আছে, সিলেটে হয়তো রাফলি 2 লাখ বিল্ডিং স্টক আছে। তো এগুলো হচ্ছে এক্সিস্টিং বিল্ডিং। এখন আমরা বিল্ডিং কোড মেনে করেছি কিনা, কারণ আপনি টার্কির যদি আর্থকুয়েকটা খেয়াল করেন দেখবেন যে টার্কির আর্থকুয়েকে কিন্তু একটা অঞ্চলে হয়তো 10টা 15টা বিল্ডিং আছে, মাঝখান থেকে 2টা বা 3টা বিল্ডিং কিন্তু কলাপস করে গেছে, এবং এইটার মেজর কারণ 3টা। একটা হচ্ছে 1 নম্বর হয়তো মাটিটা খুব খারাপ, কারণ আমরা যদি ভবন নির্মাণ করি ভূমিকম্প সহনীয়, কিন্তু মাটিকে যদি টেক কেয়ার না করি অর্থাৎ মাটিকে যদি ইমপ্রুভ না করি তাহলে কিন্তু ভবন ধসে পড়তে পারে, লিকুইফ্যাকশন আছে। আমরা কিন্তু দেখেছি তুরস্কের নতুন ভবনও ধসে গেছে। না সেটা এখন প্রমাণ সাপেক্ষে, ওটা এখন প্রমাণ করতে হবে আসলে কোন সালে তৈরি হতো। আমি এই জন্য বলছি 3টা জিনিস, আমি কিন্তু কথাটা বলিনি, তারপরে বলেন। ফার্স্ট হচ্ছে মাটির কারণ, যে মাটি দুর্বল হলে বিল্ডিং ধসে পড়বে। সেকেন্ড কারণটা হচ্ছে যে ভবনটা যদি বিল্ডিং কোড এনফোর্স করা আগে তৈরি হয়, পুরনো ভবন হয়, তাহলেও ধসে পড়তে পারে, এবং সেটা হাইরাইজ বিল্ডিং হতে পারে। থার্ড হচ্ছে আপনি যেটা বললেন যে বিল্ডিং কোড যদি ওটাকে না মেনে তৈরি করে, এই 3টা কারণই হতে পারে। এখন ইস্যুটা হচ্ছে যে আমাদের এখানে কি আমরা বিল্ডিং কোড এনফোর্স করতে পেরেছি? আমাদের এখানে 1993-তে হচ্ছে ফার্স্ট বিল্ডিং কোডটা আসে, তারপর আমরা দেখেছি যে বিল্ডিং কোড কিন্তু তখন কেউ মানছে না, তারপর ওটাকে 2006-এ গেজেট করে, তারপরও কিন্তু মানুষ মানেনি, এবং এখন 2020-তে আবার বিল্ডিং কোড হয়েছে। এখন বিল্ডিং কোড না মেনে করা, এবং এখানে ঢাকার ক্ষেত্রে আমি যদি বলি রাজুকের দায়িত্ব হচ্ছে বিল্ডিং কোড এনফোর্স করা। এবং আপনাদের জাস্ট জানার জন্যই বলছি কেন এনফোর্সমেন্টটা প্রপারলি হচ্ছে না, তার অনেকগুলো কারণ আছে। রানা প্লাজায় আমরা দেখেছি এখানে খুব কাছে কারণ বাজারের উল্টা দিকে এখানে এনবিএল টাওয়ার হচ্ছিল, তার আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট কিন্তু ধসে পড়ে। মানে এগুলো সবগুলো দেখা যাচ্ছে আমাদের নকশাতে অর্থাৎ ডিজাইনগত দিক থেকে কিন্তু খুব একটা ব্যত্যয় নাই বা ডিজাইনের কোনো ফল্ট নাই, কিন্তু যখন ইমপ্লিমেন্ট করতে যায় তখনই আমাদের ফল্টটা। এবং এই জন্য আমি জাস্ট না বলি পারছি না যে 2015-তে রাজুকে একটা কমিটি ফর্ম করে হেডেড বাই প্রফেসর জামিলুর রেজা চৌধুরী, আমি ওটা মেম্বার ছিলাম, এবং অন্যান্য অনেকে বিআইপি, আইবি এবং আইবির যারা প্রেসিডেন্ট তারা মেম্বার ছিল এবং সেক্রেটারি মেম্বার ছিল। তখন একটা আমরা জামিল স্যারের নেতৃত্বে আমরা 2016-এর এপ্রিল মাসে একটা গাইডেন্স দিই যে ঢাকাতে যদি নতুন কোনো ভবন হয়, 8টা জোন আছে ঢাকায়, প্রতিটা জোনে 5-6টা করে থার্ড পার্টি অর্থাৎ যাদের কনসালটেন্সি, কারণ আপনারা জানেন যে রানা প্লাজার পরে ঢাকা শহরে কিন্তু ঢাকা এবং পুরো বাংলাদেশে কিন্তু প্রায় 3500 বিল্ডিংস গার্মেন্টস বিল্ডিংকে আমরা চেক করেছি বিভিন্ন কনসালটেন্সি ফার্মের মাধ্যমে, যাদের কিন্তু এখন মোটামুটি রানা প্লাজা 2013 হওয়ার পর থেকে, এবং এইগুলা বিল্ডিংয়ে কিন্তু বলতে পারেন যে 20-30% যেগুলা খুব দুর্বল বিল্ডিং ছিল সেগুলাকে আমরা রেক্টিফিটিং করেছি অর্থাৎ মজবুতিকরণ করেছি। তার মানে আমাদের ইঞ্জিনিয়ারদের কিন্তু এই ট্রেনিংটা হয়ে গেছে। তো আমরা তখন জামিল স্যার এবং আমরা মিলে তখন চিন্তা করলাম যে রাজুককে অর্থাৎ নিউ বিল্ডিং যদি কনস্ট্রাকশন করতে, আমাদের কিন্তু 2টা ইস্যু, একটা হচ্ছে নিউ বিল্ডিং কনস্ট্রাকশনের ক্ষেত্রে আমাদের বিল্ডিং কোডকে এনফোর্স করতে হবে, আরেকটা হচ্ছে পুরনো বিল্ডিংকে আমাদের চেক করতে হবে। এখন আমরা ওই 2016-তে তখন একদম ক্লিয়ারলি 16 এপ্রিল সই করা স্যারের কাগজে পরিষ্কার লেখা আছে যে ঢাকা শহরে যেগুলো নতুন বিল্ডিং কনস্ট্রাকশন হবে এই 8টা জোনে, সেগুলাতে প্রত্যেকটা জোনে আমরা কিছু কোম্পানিকে আমরা বাছাই করে নিয়োগ দিব, তারা বিল্ডিংটা প্রত্যেকটা অর্থাৎ বিল্ডিংয়ের কংক্রিটের গুণগত মান, বিল্ডিংয়ের রডের গুণগত মান, বিল্ডিংয়ের মাটি ঠিক আছে কিনা প্রত্যেকটা তালায় তালায় চেক করে সার্টিফিকেট দিবে, এবং এইগুলো সবগুলো চেক করার বিনিময়ে রাজুক যেটা করবে সবগুলো সাবমিট করার পর রাজুক একটা অকুপেন্সি সার্টিফিকেট দিবে। আপনারা জানেন যে বিল্ডিং কেউ বসবাস করার আগে অকুপেন্সি সার্টিফিকেট কিন্তু জারি করতে হয় বা সার্টিফিকেট লাগে, কিন্তু আমাদের এখানে ঢাকাতে আমি বললাম 21 লাখ বাসা আছে, পাকা দালান আছে 6 লাখ। অকুপেন্সি সার্টিফিকেট আপনি যদি রাজুককে জিজ্ঞাসা করেন দেখবেন যে মাত্র 50টার মতো অকুপেন্সি সার্টিফিকেট ইস্যু করেছে, কারণ কোনো ডকুমেন্টেশন নাই। তো সেই জন্যই ওটা আমরা করেছি, এবং অটোমেটিক্যালি যদি ওই কাজটা আমরা করতাম থার্ড পার্টি থ্রুতে যদি আমরা কাজটা করতাম, কারণ রাজুকে নিজস্ব ক্যাপাসিটি নাই, রাজুকে যতই আমরা ম্যান পাওয়ার দিই, কারণ বেসিক্যালি রাজুকে যে বিল্ডিং চেকিং যারা করে সেটা ইন্সপেক্টর, তারা কিন্তু কোনো কোয়ালিফাইডও না, তাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রিও নাই। তার ফলে এবং সারা ওয়ার্ল্ডেই যে সমস্ত ভূমিকম্পন প্রবণ এলাকা সেই সময় এলাকায় কিন্তু বিল্ডিং চেকিংয়ের এই কাজটা অর্থাৎ যখন কনস্ট্রাকশন হয় চেকিংয়ের কাজটা কিন্তু থার্ড পার্টি কনসালটেন্ট বা থার্ড পার্টিকে দিয়ে করানো হয়। তো আমরা ওইটাই মনে করলাম, এবং আমরা যদি গত 7 বছর এটা করতাম আমরা কিন্তু অনেক ভূমিকম্প সহনীয় ভবন হতে নির্মাণ করতে পারতাম, কনস্ট্রাকশন কোয়ালিটির প্রপার হতো। এটা গেল হচ্ছে আমাদের নতুন ভবনের ক্ষেত্রে, অর্থাৎ নতুন ভবনের ক্ষেত্রে বিল্ডিং কোডকে এনফোর্স করতে হবে, এবং এটার জন্য আমাদের থার্ড পার্টি সহায়তা লাগবে। আর তাছাড়াও আমাদের ঢাকাতে এবং পুরো বাংলাদেশ জুড়ে, ঢাকাতে 6 লাখ, চিরাঙ্গে 3 লাখ, সিলেটে 2 লাখ, এবং আরও পুরো বাংলাদেশ মিলে হয়তো রাফলি 20 লাখের মতন বিল্ডিং স্টক আছে যেগুলো পাকা দালান, সেগুলো তো এক্সিস্টিং বিল্ডিং, সেগুলোকে চেক করার কিন্তু আমাদের একটা প্রসেস নিতে হবে, কারণ নাহলে কিন্তু আমরা দেখব আমরা যদি এখন প্রসেস শুরু করি, যেটা হুমান আক্তার ভাই বললেন যে আর্থকুয়েক কিন্তু আসলে এখনও আসতে পারে আবার 10 বছর পর, কারণ নোবডি ক্যান এক্স্যাক্টলি ফিক্স যে কখন আসবে আর্থকুয়েকটা, যেহেতু এটা একটা ন্যাচারাল ফেনোমেনা, আমাদের প্রিপারেডনেস ছাড়া উপায় নেই। এবং প্রিপারেডনেসের একটা অংশ আমি মনে করি যে যেহেতু আমরা দেখেছি যে
তুরস্কে যে আর্থকুয়েক হলো 90% মানুষই কিন্তু মারা গেছে বিল্ডিং চাপা পড়ে, বাকি 10% যারা বেঁচে আছে তাদের উদ্ধার করার জন্য কিন্তু আমাদের ইকুইপমেন্ট লাগবে। সেটা আরেকটা দিক, আলী ভাই বলবে, হয়তো আমাদের ডিডিএম এর ডিজি বলবেন। বাট আমাদের এখানে ইস্যুটা যেটা হচ্ছে এক্সিস্টিং বিল্ডিং স্টককেও আমাদের কিন্তু এনশিওর করতে হবে যে দোজ আর আর্থকুয়েক রেজিস্ট্যান্ট, তার মানে ওইটা চেকিংও আমাদের কাজ শুরু করতে হবে। For more updates, subscribe and press the bell icon on YouTube app and never miss another update.